আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডেইলি ফ্যামিলি নিডসের পক্ষ থেকে স্বাগতম। আমরা এসেছি ওয়ালটনের প্লাজায়। আমাদের সাথে আছেন ভাইয়ার নামটা? আমার নাম কামরুল ইসলাম। কামরুল ইসলাম ভাইয়া। আচ্ছা, কামরুল ইসলাম ভাইয়া আমাদের কিছু ফ্রিজ দেখাবেন। আচ্ছা, প্রথমে আমরা কি দেখতে পাচ্ছি? জি, আমাদের 13.5 সেফটি ফ্রিজ, ডিপ অনেক বড়, গ্লাস ডোর, নর্মালটা বড়, ডিপটা অনেক বড় আছে। এটা গ্যারান্টি হলো আপনার কম প্রেসারের গ্যারান্টি 12 বছর, সার্ভিস পাবেন 5 বছর, স্পেয়ার পার্টস 4 বছর, 100% কপার কন্ডেন্সার। এটার প্রাইসটা কত ভাই? এটার প্রাইসটা হলো আপনার 28,400 টাকা। 28,400 টাকা। জি। কত সেফটি এটা? এটা 13.5 সেফটি। লিটার হলো আপনার নেট ভলিউম 220 লিটার, গ্রস ভলিউম 244 লিটার। আচ্ছা, পরেরটা দেখি। পরেরটা হলো আমাদের 2V6 মডেল। এটি হলো আপনার নিচে ডিপ ডয়ার সিস্টেম, উপরে নর্মাল। ডিপটা অনেক বড়, প্রত্যেকটা ডিপে প্রায় 20 কেজির মতো খাবার রাখতে পারবেন। গ্লাস ডোর মডেল, একদম আপডেট মডেল। একদম আপডেট। জি। এটা কি ইনভার্টার আছে? না, এটা ইনভার্টার নাই, তো এটার মধ্যে আপনার ভোল্টেজ স্টেবিলাইজার যেটা সেটা লাগবে না। নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার। বিল্ট ইন করা আছে? জি জি। এটা প্রাইসটা কত? এটা প্রাইসটা হলো আপনার 31,500 টাকা। 31,500 টাকা। জি। এরপরে এটা হলো আপনার, এইটাও আরেকটা মডেল। এটা হলো 20 ইঞ্চি শীট ডোর। ও এটা ছিল গ্লাস ডোর, এটা গ্লাস ডোর ছাড়া। হ্যাঁ, VCM শীট, 27,100 টাকা দাম। এটা গ্যারান্টি হলো কম প্রেসারের 12 বছর, সার্ভিস পাবেন 5 বছর, স্পেয়ার পার্টস 4 বছর। এইটারও নিচে ডিপ এবং ডয়ারটা অনেক বড়। প্রতিটা ডয়ারে আপনি প্রায় 20 কেজি করে খাবার রাখতে পারবেন। 4টা ডয়ার আছে এখানে, এই 4টা ডয়ার। অনেক সুন্দর মডেল এবং আপডেট মডেল। আমাদের যে ফ্রিজগুলো বর্তমান আছে সবগুলো ফ্রিজই আপডেট, এবং এটা 2020 সালের মডেল। এটা প্রাইসটা কত? এটা প্রাইসটা হলো 27,100 টাকা। কত লিটার? এটা লিটার হলো আপনার 138 লিটার, 238 লিটার। পরেরটা হলো 13.5 সেফটি গ্লাস ডোর মডেল, এবং এটা ডিপটা অনেক বড়, কালারও অনেক কালার আছে, 2-3টা কালার আছে। নর্মালটাও বড়, নর্মালটা অনেক বড়। এটা সবজি রাখার বক্স। এগুলো তো সব ডাইরেক্ট কুলিং? হ্যাঁ, ডাইরেক্ট কুলিং। এটা 28,400 টাকা দাম। কত রকম লিটার কত? এটা লিটার হলো আপনার 220 লিটার। জি। এয়ারপোর্টের মডেল, এটা মডেলটা হলো আপনার 3A2, ডিপ নর্মাল সমান সমান, 20 ইঞ্চি শীট দ্বারা তৈরি। এটা একদম, হ্যাঁ, একদম 50-50। ডিপটা অনেক বড়। এটাও আমাদের অনেক আপডেট মডেল। নিচে সবজি রাখার বক্সটা অনেক বড় আছে। নতুন ডিজাইন। এটা কত লিটার? এটা লিটার হলো আপনার 290 লিটার। হ্যাঁ। প্রাইস কত এটা? এটা প্রাইস হলো আপনার 28,750 টাকা। এটার ভিতরে ভোল্টেজ স্টেবিলাইজার আছে? জি, এটার ভিতরে ভোল্টেজ স্টেবিলাইজার আছে, বাইরের ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে। সার্ভিস গ্যারান্টি বা ওয়ারেন্টি কত দিনের এগুলো? আমাদের কম প্রেসারের গ্যারান্টি 12 বছর, সার্ভিস পাবেন আপনি 5 বছর, স্পেয়ার পার্টস 4 বছর, হোম সার্ভিস, ফ্রি সার্ভিস 1 বছর। জি। এই একটা মডেল, এটা 20 সালের প্রথমের মডেলটা। এটা আরো সুন্দর করছে। এটা ডিপটা অনেক বড়, নর্মালটাও বড়। ডিপটাও সুন্দর করছে। এই পাশেও হ্যাঁ, হোল্ড করা বা জি, একটা হোল্ড আছে। ডিপের মধ্যেও আপনার পকেট সিস্টেম আছে, এখানে অনেক খাবার রাখতে পারবে। জি। এটা নিজে ন্যানো হেলথ কেয়ার দ্বারা তৈরি, যেমন ব্যাকটেরিয়া প্রতিরোধক। আমাদের প্রত্যেকটা ফ্রিজই ব্যাকটেরিয়া প্রতিরোধক। এখানে কোনো দুর্গন্ধ আসবে না বা কোনো ব্যাকটেরিয়া আক্রমণ করতে পারবে না। এটা তো 600 এর দ্বারা, জি, গ্যাস দ্বারা তৈরি এটা। এরপরে পাশে যে মডেলটা আছে দুইটা সেম? হ্যাঁ, দুইটাই সেম, কিন্তু ওইটা আমার হাতল সিস্টেম, এটা হাতল ছাড়া। এটার দাম হলো 29,590 টাকা। লিটার একই, 317 লিটার, দুইটাই আপডেট মডেল। তারপরেরটা হলো আপনার 12 সেফটি গ্লাস ডোর। এটা আপনার ডিপটা একটু ছোট, নর্মালটা বড়। যাদের নর্মাল বেশি দরকার তাদের এই ফ্রিজটা নেওয়া দরকার। যারা ছোট আকারে একটু ফ্রিজ করছেন যে, এবং জি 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 ছোট পরিবারের ছোট রিজনেবলের ভিতরে, জি, এইটাই বড় সাইজের। জি জি জি
এইটাই। আরেকটা মডেল যেমন আমাদের এটা প্রাইসটা কত বলুন? এটা আপনার 26,250 টাকা। 26,250 টাকা। জি। আর 12 সেফটি। 12 সেফটি 205 লিটার। আচ্ছা। আরেকটা মডেল আছে আমাদের মানে মধ্যবিত্ত ফ্যামিলির জন্য অনেক ভালো, অনেক ভালো 20 ইঞ্চি শীট দ্বারা তৈরি। এটা ডিপটাও অনেক বড়, নরমালটাও বড়, দামটাও অনেক কম। প্রত্যেকটা অ্যান্টি ফাঙ্গালের। জি জি জি, অ্যান্টি ফাঙ্গালেরই আছে। এটার দামটা হলো আপনার 25,990 টাকা। এই ফ্রিজটা সবচেয়ে বেশি চলতেছে এখন। জি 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 জি। এইটারই আপডেট মডেল গ্লাস ডোর, একই সেফটির একই মডেলের, অনেক সুন্দর কালার আছে, 5-7টা কালার। এটা হলো আপনার 265 লিটার, উপরে ডিপ নিচে নরমাল। লিটার। জি 265 লিটার। প্রাইস কত এটা? এটা প্রাইস হলো আপনার 29,900 টাকা। 29,900। জি। আমাদের ওয়ান ডোর, একটা ডোর, ভিতরে কিছু ডিপের জায়গা আছে অফিসিয়াল ভাবে এটা ব্যবহার করার জন্য। এতটুকু ডিপ আছে, এখানে আরো সুন্দর ফলমূল রাখার জন্য ব্যবস্থা আছে। নরমালটাও ভালো, এটা অফিসিয়াল একটা ফ্রিজ আর কি, ছোট ফ্রিজ। জি জি জি। এটা কতটুকু লিটার? কয় লিটার? এটা লিটারটা হলো 141 লিটার। 140। জি। প্রাইস কত এটা? এটা প্রাইস হলো 19,290 টাকা। 19,290। জি। এখন আমাদের আসতেছে আপডেট মডেল, নন ফ্রস্ট মডেল, যার ভিতরে কোনো বরফ আসবে না, খাবারটা অনেক ভালো থাকবে, সবজিগুলো থাকবে তুষারের মধ্যে রাখলে যেরকম থাকে ওই রকম সবজি থাকবে, সবজি একদম তাজা থাকবে। নন ফ্রস্ট। জি জি, নন ফ্রস্ট, সবজিটা অনেক তাজা থাকবে এবং সবজিটা এত সুন্দর লাগবে এবং স্বাদও অনেক ভালো। এটার মধ্যে খাবারের স্বাদ অনেক ভালো, খাবারটাকে দীর্ঘস্থায়ী ধরে রাখতে পারবে। নন ফ্রস্ট মডেল, এটার দাম হলো 27,500 টাকা। ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে না, ডিপটা অনেক ভালো, নরমালটাও বড় আছে। আমাদের নন ফ্রস্ট ফ্রিজগুলো অনেক ভালো, এটার মধ্যে আপনার ডিপও বড়, নরমালটাও বড়। অন্য অন্য কোম্পানির সাথে আমাদের ডিপ অনেক বড়। এটার প্রাইসটা কত? এটার প্রাইসটা হলো আপনার 27,500 টাকা। 27,500। হ্যাঁ, কম্প্রেসারের গ্যারান্টি আপনার 12 বছর। এটা হলো আপনার 10 সেফটি। 10 সেফটি। জি। এর পাশে যেটা দেখতে পাচ্ছি, তার পাশেরটা হলো আপনার 21 সেফটি 386 মডেল। এটা আরও সুন্দর করছে, এটা গ্লাস ডোর সিস্টেম এবং সিক্রেট যে খাবারগুলো আমাদের পার্সোনালি যে খাবারগুলো থাকে সেই খাবারগুলো এখানে রাখার জন্য আলাদা একটা ব্যবস্থা আছে। এই যে একটা চিলার আছে। জি জি, চিলার। জি জি জি, এখানে আমাদের পার্সোনাল যে খাবারগুলো থাকে যেমন পায়েস বা এরকম যে কিছু কিছু খাবার আছে সেগুলো রাখতে পারবেন এখানে। চিলিং করার জন্য জি জি, চেম্বার দেওয়া আছে। এবং আমাদের যে ডোরগুলো আছে এগুলা গ্লাসের অনেক সুন্দর। এগুলো কি টেম্পারড গ্লাস? হ্যাঁ, টেম্পার গ্লাস। এই পাশে অনেকগুলো হোল্ড করার জন্য। জি, এখানে মেডিসিন রাখার জন্য কিছু কিছু বক্স আছে, যেখানে লেখা দেওয়া আছে মেডিসিন থাকবে, বা প্রত্যেকটা বক্সের গায়ে লেখা আছে যে কি কি রাখবেন এবং কি কি রাখতে হবে। জি জি, এটা ইনক্লুডেড করেছে। জি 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 জি। আর উপরে হচ্ছে এটা হচ্ছে আইস বক্স। আইস বক্স, এটা উপরে আইস বক্স। আপনি আইস বক্সটা রাখলেও রাখতে পারেন ডিপের মধ্যে, যেহেতু যদি ডিপ আমার বেশি প্রয়োজন হয় তাহলে এটা খুলেও রাখতে পারবেন। জি, এবং আইস বক্সের সাথে আপনার লাইট দেওয়া আছে। লাইটও দেওয়া আছে। জি জি। এটা কত লিটারের? এটা লিটারটা হলো 328 লিটার। 328। জি, 28 লিটার, মোটামুটি অনেক বড়। অনেক বড়, অনেক বড়। এটা প্রাইস কত? এটা 41,500 টাকা। আর উপরেরটা গ্লাস ডোর। উপরেরটা গ্লাস ডোর, এটা টেম্পারড গ্লাস। টেম্পার গ্লাস। এর সাথে কি ইনভার্টার সিস্টেম আছে? জি, এর সাথে ইনভার্টার সিস্টেম পাশেরটাই আছে আমাদের। পাশেরটা জি, আছে, এটা শুধু ভোল্টেজ স্টেবিলাইজার আছে। আচ্ছা, হ্যাঁ। যেমন পাশেরটা ইনভার্টার এবং 20 ইঞ্চি শীট দ্বারা তৈরি, অ্যান্টি ফাঙ্গাল ডোর, অ্যান্টি ফাঙ্গাল ডোর, ইনভার্টার প্রযুক্তিতে বানানো। এখানে আমাদের আইস বক্স আছে, ডিপটা অনেক বড়। তারপর আরেকটা ডোর আছে, হ্যাঁ, চিলার বক্স আছে আরেকটা। এবং আমাদের প্রত্যেকটা নরমালি অনেক বড় করছে, যা সবজি রাখার মতো অনেক সুন্দর পরিবেশ আছে। সবজির যে বক্সটা অনেক সুন্দর, এখানে অনেক খাবার রাখতে পারবেন।
এটার মধ্যেও মেডিসিন রাখার জন্য আলাদা আলাদা বক্স দেওয়া আছে, সেখানে মেডিসিন রাখতে পারবেন। এটার প্রাইসটা কত? এটার প্রাইসটা হলো ৪৯,২০০ টাকা। এটা খুব সুন্দর, উপরের কালারটা, হ্যাঁ কালারটাও সুন্দর এবং আমাদের চলতেছে। যারা মোটামুটি দেখা গেছে যে মধ্যবিত্ত উপরের যে ফ্যামিলিগুলা, তারা এই ফ্রিজগুলাই নিতেছে। আরেকটা ফ্রিজ আসছে আমাদের 3 ডোর। জি, এটার ডোরটা হলো 3টা ডোর। আমি হয়তো নিচ থেকে দেখাই। নিজের যে ডোরটা করছে সেটা অনেক বড়, এটাকে আপনি সবজি রাখতে পারবেন এবং আপনার প্রয়োজন হলেও আপনি এই ডোরটাই খুললেন, আর কোনো ডোর খোলা লাগলো না। এখানে সবজি রেখে আবার এখানে ঢাকনা সিস্টেম আছে, যা ঢেকেও রাখতে পারবেন। যেমন আপনার অনেকগুলো আম রাখলেন, আমগুলো এখানে আপনি সুন্দরভাবে রাখতে পারবেন। নর্মালটাও অনেক বড়, চিলার আছে এবং মেডিসিনের আলাদা ডোর। আপনার প্রয়োজন হলো যে আপনি নিচে ওই বক্সটা খুলবেন, হ্যাঁ ওই শুধু বক্সটা খুললেই হবে। তারপর আপনার প্রয়োজন হলো যে আপনি নর্মালটা খুলবেন, নর্মালটাই খুলবেন। তারপর আপনার প্রয়োজন হলো যে আপনি ডিপটা খুলবেন, হ্যাঁ ডিপটাই খুলতে পারবেন। এটার ভিতরে ইনভার্টার আছে? হ্যাঁ ইনভার্টার আছে। ইনভার্টার টেকনোলজি, অ্যান্টি ফাঙ্গাল, জি ন্যানো টেকনোলজি, সবগুলাই আছে এটার মধ্যে। ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে না। আচ্ছা, এটার প্রাইসটা কত? এটা প্রাইসটা হলো আপনার ৫১,৯০০ টাকা। পাশেরটা আছে আপনার এটা ২৭.৫ সেফটি। জি, ফ্রিজটা অনেক বড়, কালারও আপডেট, খুব সুন্দর কালার করছে, সিলভার কালার। এটার মধ্যেও ডিপটা অনেক ভালো, আইস বক্স আছে, সবজি রাখার বক্সগুলো অনেক সুন্দর, গ্লাস সিস্টেম। সবজি রাখার বাইরে থেকে দেখা যাবে যে কোন সবজিটা কিভাবে রাখছেন আপনি, এবং সবজিগুলো অনেক সতেজ থাকবে। মোটামুটি সবগুলোতে একই ফিচার। হ্যাঁ একই ফিচার আছে আমাদের। আর আমাদের এই ফ্রিজগুলো তো বাইরের দেশে চলে যাচ্ছে, এই নন ফুড ফ্রিজগুলো আমাদের বাইরে যাচ্ছে। জি, দেশের বাইরে যাচ্ছে। এটার প্রাইসটা কত বলছিল? এটার প্রাইসটা হলো আপনার ৪৫,৯৯০ টাকা। এরপরে যেটা দেখতে পাচ্ছি, এটাও আপনার এটারই আরেকটা মডেল, সেটা হলো হ্যান্ডেল ছাড়া আর কি, হাতল ছাড়া। অনেকেই হাতল পছন্দ করেন না, যার কারণে হাতল ছাড়াও আমাদের কোম্পানি বের করছে। এটা অনেক সুন্দর, সেম মডেল। দামটা হলো ৪৫,৯৯০, একই দাম, মডেলটাও একই, শুধু খালি হাতলটা নেই এটার মাঝখানে। প্রাইস কত এটা? এটা ৪৫,৯৯০ টাকা। জি, এই সাইডে আরেকটা মডেল আসছে, এটা ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে না, ডিপটা অনেক বড়, ১৩ সেফটি। লিটারটা হলো আপনার ২৪৪ লিটার, যা বর্তমানে আমাদের ২০ সালের মডেল। এই মডেল আমাদের আগে ছিল না। কালারগুলোও ৩-৪টা কালার আসছে, খুব সুন্দর সুন্দর। এটার দাম হলো ২৭,৯০০ টাকা। গ্যারান্টি হলো কম্প্রেসারের ১২ বছর, সার্ভিস পাবেন ৫ বছর, স্পেয়ার পার্টস ৪ বছর, হোম সার্ভিস, ফ্রি সার্ভিস ১ বছর। পরেরটা ডয়ার সিস্টেম এবং আপডেট মডেল, 3টা ডয়ারগুলো অনেক বড়। এটা 25-30 কেজি খাবার রাখতে পারবেন একটা ডয়ারের ভিতরে, এবং ডয়ার খুলেও খাবার রাখতে পারবেন। আপনি যদি মনে করেন যে আপনি ডয়ারে রাখবেন না খাবার, তাহলে ডয়ার খুলেও রাখতে পারবেন। এবং এখানে একটা আইসের একটা ট্রে দেওয়া আছে অনেক বড় আকারে, এটাতে আপনি আইস করতে পারবেন। এখানে মাঝখানের এটাও অনেক বড় করছে, নিচেরটা আরও বড় করছে, যে এটার মধ্যে অনেক খাবার রাখতে পারবেন। জি, প্রত্যেকটা হোল্ডারই অনেক বড়। জি জি, হ্যাঁ হ্যাঁ, অনেক স্পেস আছে এটার মধ্যে। এটা আপনার ওই ভোল্টেজ স্টেবিলাইজার এটার মধ্যেও লাগবে না, যে মেশিনটা যে ভোল্টেজ আপ ডাউন করলে যে ফ্রিজের সমস্যা হয় সেগুলো হবে না। এটার দাম হলো ৩০,৯৯০ টাকা। ১০০% কপার কন্ডেন্সার দ্বারা তৈরি আমাদের ফ্রিজগুলা। এইটা হলো আপনার ডিপ নরমাল সমান সমান 50-50, বড়োর মধ্যে 50-50। মানুষ অনেকে চায় যে বড়োর মধ্যে 50 আছে নাকি, তো আমাদের এটা 20 সালের মডেল, বড়োর মধ্যে 50। এই মডেলটা হলো 3X7। এটা লিটার হলো 301 লিটার, সেম ওয়ারেন্টি গ্যারান্টি। এটা প্রাইস হলো 30,৪০০ টাকা। জি, তারপরের মডেলটা হলো আপনার 12.5 সেফটি নিচে ডিপ ডয়ার সিস্টেম।
ডয়ার সিস্টেমের ভিতরে অনেকেই ছোটোর ভিতরে চায় 12.5 সেফটি। এটা ফার্স্ট, জি। এটার প্রথম ডয়ারটা একটু ছোটো, তারপরে যে দুইটা ডয়ার এটা অনেক বড় ডয়ার, 12.5 সেফটির ভিতরে, ছোটোর ভিতরে অনেক বড়। নিচের ডয়ারটাও অনেক বড়। নর্মালটা অনেক ভালো করছে। এটার দামটা হলো 27,800 টাকা, জি। তারপর একটা 12 সেফটি, মানে 12 সেফটির আর একটা কালার, এটা 25,790 টাকা। এটা ডিপটাও ভালো, নর্মালটা অনেক বড়। যাদের নর্মাল বেশি প্রয়োজন তারা এই ফ্রিজটা নেবেন। এটা প্রাইসটা হলো আপনার 25,790 টাকা, জি। আরেকটা মডেল ছোটোর ভিতরে, এটা ডিপ নর্মাল সমান সমান, WF-A2A3GDEL। এই মডেলটা আমাদের 20 সালের মডেল এবং নতুন কালেকশন। এইখানে নর্মালের বক্সটা করছে অনেক বড়, সবজি রাখতে পারবেন। 3টা র্যাক বানানো হয়েছে, এই র্যাকগুলো তো খাবার রাখতে পারবেন সুন্দরভাবে। মানে যার যার ফ্যামিলিগত চাহিদার উপর ডিপেন্ড করে সেই সাইজের ফ্রিজ দিতে পারবেন। জি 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 জি, আমাদের সব সাইজই আছে। এটার দাম 25,300 টাকা, 25,300, জি। এরপর একটা ছোট দেখা যাচ্ছে ফ্রিজ। এই পরেরটা ছোট নন ফ্রস্ট, এটা আপনারা ছোট ফ্যামিলির জন্য নিতে পারেন, নন ফ্রস্ট। এটা 26,900 টাকা দাম। ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে না, কম বেশারের গ্যারান্টি 12 বছর, সার্ভিস পাবেন 5 বছর, স্পেয়ার পার্ট 4 বছর। এটা লিটার হলো 167 লিটার, জি জি জি। নর্মালটাও অনেক সুন্দর করছে এবং নর্মালের সবচেয়ে আকর্ষণীয় সেটা বক্সটা করছে অনেক সুন্দর। বক্সটা অনেক ভালো লাগে, কাস্টমারে অনেক পছন্দ করে। বড় কথা ছোটর ভিতরে এটা হচ্ছে নন ফ্রস্ট। হ্যাঁ, ছোটর ভিতরে নন ফ্রস্ট। ছোটর ভিতরে কিন্তু নন ফ্রস্ট পাওয়া যায় না, জি। এটা স্পেশালি তৈরি করা, জি জি, স্পেশালি তৈরি করা হচ্ছে। এটার প্রাইসটা কত বলছেন? এটা প্রাইসটা হলো 26,900 টাকা, 26,900 টাকা, জি। আচ্ছা, আপনাদের কি কোনো কিস্তি সুবিধা বা ইএমআই? জি, আমাদের কিস্তি আছে, ইএমআই আছে। যেমন ক্রেডিট কার্ডে যদি ইএমআই করেন তাহলে 12 বছরে 0% ইন্টারেস্টে ইএমআই করে দেওয়া যাবে, সেটা 12টা কিস্তি করে দেওয়া যাবে ব্যাংকের সাথে। আর আমাদের কাছ থেকে যদি কিস্তিতে নেন তাহলেও নিতে পারবেন। আপনি 20% থেকে নিয়ে 50% পর্যন্ত ডাউন পেমেন্ট আমরা নেই। আপনার কিস্তিতে নিতে হলে ভোটার আইডি কার্ডের ফটোকপি, 2 কপি ছবি, 2 জন জামিনদার, তাদের আইডি কার্ডের ফটোকপি। আপনাদের কোনো ডিসকাউন্ট অফার বা এসএমএস অফার বা এরকম কিছু চলছে? জি, আমাদের এখন মিলিনিয়ার অফার চলতেছে। এখানে আছে আপনার সর্বনিম্ন 400 টাকা থেকে নিয়ে 10 লাখ টাকা পর্যন্ত ক্যাশব্যাক অথবা ভাউচার। ধন্যবাদ। ওকে।